আজকে আমরা এমন এক জায়গায় গিয়েছিলাম যেখানে সময় যেন অনেক আগেই থেমে গেছে। সবার প্রথমে ঢুকলাম একটা ঘন জঙ্গলের মধ্যে। চারপাশে শুধু গাছ আর অদ্ভুত নীরবতা। মনে হচ্ছিল কেউ যেন আমাদের ফলো করছে। আরও সামনে যেতেই চোখে পড়ল অনেকগুলো ছোট ছোট আয়তাকার ট্যাঙ্ক। মনে হচ্ছিল একসময় এখানে কিছু গুরুত্বপূর্ণ কাজ হতো, কিন্তু এখন সবাই ফাঁকা আর নিস্তব্ধ। এরপর আমরা দেখতে পেলাম তিনটা বড় বড় গোল বৃত্তের মতো অদ্ভুত ঘর। ঘরগুলো কেন তৈরি করা হয়েছিল তা আদৌ একটা রহস্য। নীরবতা আর রহস্য যখন কথা বলে, মনটা কেমন কেঁপে ওঠে ভেতর থেকে। চারিদিকে নীরবতা, তার মাঝে এক অদ্ভুত কিছু দেখতে পাচ্ছি। মনে হচ্ছিল আমরা অন্য এক দুনিয়ার মধ্যে প্রবেশ করতেছি। আর আমাদের মনে প্রচুর পরিমাণ ভয় কাজ করছিল, যেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। তারপরেও আমরা চেষ্টা করতে ছোট ছোট ট্যাঙ্কের ভিতরে আমরা প্রবেশ করার চেষ্টা করলাম, কিন্তু আমাদের মধ্যে আর সাহস হচ্ছিল না। তাই আমরা সামনের দিকে এগিয়ে যাই। এগিয়ে যেতে দেখি বড় বড় বিল্ডিং। এরপর আমরা পৌঁছালাম সেই বড় বড় ঘর আর বিল্ডিংগুলোর কাছে। দেখে শরীরটা কেঁপে উঠল। তারপর আমরা দেখলাম একটা অনেক পুরাতন গাছ। গাছটা দেখে মনে হচ্ছিল যেন আমাদের দিকে তাকিয়ে আছে আর কিছু বলতে চাইছে। হঠাৎ আমরা কিছু একটা শব্দ শুনতে পেলাম। কেউ যেন হাসছে বা কিছু একটা নড়াচড়া করছে। আমরা থেমে গেলাম, চারপাশে তাকালাম, কিন্তু কেউ নেই। কোনো লোক নাই, মানুষহীন এক পরিবেশ। আর এর মধ্যে আমরা পরিচিত হলাম এই সেই স্থান। এটা একটি জনবহুল বিহীন এলাকা, যেখানে লোকজন প্রবেশ করে না, এবং কি মানুষ পর্যন্ত এই জায়গার মধ্যে থাকে না। আমাদের মধ্যে রহস্য জাগলো, এই ঘরের ভিতরে কি আছে। আর বিভিন্ন প্রকার আওয়াজ পেতে শুরু করলাম। আবারও সেই আওয়াজ, এবার আরও কাছে থেকে। আমরা এখন প্রবেশ করে ফেললাম। অদ্ভুত কিছু আওয়াজ শুনতেছি। সামনের দিকে আগানো যাক। ভয় আর কৌতূহলের মাঝে আমরা আরও বেশি সময় সেখানে থাকিনি। এই জায়গাটা শুধু একটা পরিত্যক্ত কেন্দ্র না, এটা একটা অজানা রহস্য, যেখানে হয়তো এখনো কিছু লুকিয়ে আছে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার সাথে থাকবেন। আর এটি মূলত হচ্ছে একটি রহস্যময় স্থান, যেটি ঠাকুরগাঁওর মধ্যে অবস্থিত।